আমাদের জীবনটা যেন এক অনন্ত নদী। জন্মের উৎস থেকে মৃত্যুর মোহনায় বয়ে চলে সে। সময় বদলায়, ঋতু বদলায়, ভূগোল আর মানুষের ছোঁয়ায় তার রঙও বদলে যায়। কিন্তু আমরা ধীরে ধীরে পুকুরের মতো থেমে যাচ্ছি, নিজেদের চারপাশে এক অদৃশ্য গণ্ডি টেনে নিচ্ছি, যেখানে জলের স্রোত নেই, শুধু নিস্তব্ধতা। আমরা ভুলে গেছি জীবন মানে থেমে থাকা নয়, জীবন মানে চলা, পরিবর্তনের সঙ্গে বয়ে চলা। প্রকৃতি কিন্তু থেমে নেই। নদী আজও তার গান গায়, বাতাসে, পাতায়। সূর্যের আলো ভেঙে যখন কুয়াশার ভেতর ঢোকে, তখন সে আমাদের ডাকে, চল আবার শুরু করি। তাই আজ আমরা বেরিয়ে পড়লাম তাবাকশি ও চটকপুরের পথে, মেঘের ফাঁকে লুকোনো আলোর খোঁজে। হয়তো এই পথেই কোথাও পাওয়া যাবে সেই হারানো স্রোতের ছোঁয়া। চলার মাঝেই যেন আবার ছুঁয়ে দেখি সেই স্বাধীনতার স্বাদ, যেন আবার নদীর মতো বাঁচি, মুক্ত, প্রবাহিত, জীবন্ত। চা বাগানের সবুজ ঢালে দাঁড়িয়ে যখন হাত ছোঁয় পাতার ঘ্রাণে, মনে হয় প্রকৃতির বুক থেকে জীবনের গন্ধটা আবার ফিরে পাচ্ছি। মন্দিরের ঘণ্টার ধ্বনি ভেসে আসে, এই শব্দগুলো যেন প্রাণে দোলা দিয়ে যায়। প্রকৃতির কোলে বসে বুঝি, জীবন মানে শুধু শ্বাস নেওয়া নয়, জীবন মানে অনুভব করা। প্রতিটি স্রোতের স্পর্শে, প্রতিটি বাতাসের ছোঁয়ায়, প্রতিটি শব্দে, প্রতিটি নীরবতায়। এই পাহাড়ি পথে প্রতিটি মুখ, প্রতিটি হাসি, সবই যেন নদীর ঢেউ হয়ে আমাকে ছুঁয়ে যায়। পাহাড়ের মাথায় দাঁড়িয়ে দেখি নিচে নদী, ওপরে আকাশ। দুজনেই চিরচেনা অথচ অপরিচিত। মনে হয় এই দুই অসীমের মাঝে আমরাই হয়তো এক ক্ষণিক স্রোত, যার কাজ শুধু বয়ে যাওয়া। হয়তো শেষ পর্যন্ত সবাই মিশে যাব সেই বিশাল সাগরে। কিন্তু যদি এই পথ চলার মাঝেই একবারও প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া যায়, তাহলে হয়তো সাগরে পৌঁছানোর আগেই আমরা খুঁজে পাব এক টুকরো শান্তি। জীবনটা নদীর মতো, তার সবচেয়ে গভীর অর্থ আর সবচেয়ে নিঃশব্দ শান্তি লুকিয়ে আছে সেখানেই। যতক্ষণ স্রোত আছে, ততক্ষণ জীবন আছে। তাই চলো আবার বয়ে চলি নদীর মতো, নিজের মতো।